চিকেন কোরমা, চিকেন রোস্ট, বিয়েবাড়ির স্বাদের চিকেন এগুলা খেতে খেতে আমরা কিন্তু অনেকেই ক্লান্ত হয়ে গিয়েছি। আজকে আমি আপনাদের সাথে সিম্পলি একদম ঝাল চিকেন রোস্ট শেয়ার করব। যারা ঝাল প্রেমিক আছেন তাদের কাছে তো আজকের রেসিপিটা অনেক পছন্দ হবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল জান্নাতস কুক। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আজকের রেসিপিতে থাকছে 8 পিস চিকেনের ঝাল ঝাল রোস্ট। আমরা কিন্তু অনেকে অনেক রকম করে রোস্ট রান্না করি। আজকের রেসিপিটা মূলত ডেডিকেটেড যারা অনেক ঝাল পছন্দ করেন তাদের জন্য। তা ফার্স্টে এখানে আমি 8 পিস পরিমাণ চিকেন নিয়ে নিলাম। এখানে আমি কক মুরগিটা ব্যবহার করছি। আপনারা চাইলে দেশি কিংবা ব্রয়লার যে কোনো মুরগি ব্যবহার করতে পারেন। তো চিকেনটাকে আমি লবণ দিয়ে মাখিয়ে রাখছি হাফ অ্যান আওয়ারের জন্য। তো হাফ অ্যান আওয়ার পর আমি চুলার মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তারপর এখানে আমি আগে থেকে লবণ দিয়ে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে কিন্তু এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চিকেনটাকে আমি একদম লালচে কালার করে ভেজে নিব। আর রোস্টের জন্য চিকেনটাকে ভেজে নিলেই কিন্তু চিকেনটা ভালো লাগে আমার কাছে মনে হয়। আবার খুব বেশি ভাজতে যাবে না, এতে করে কিন্তু চিকেনের মধ্যে যে একটা সফটনেস আছে সেটা নষ্ট হয়ে যাবে। খুব বেশি সলিড করে ভাজবেন না। তো একটু মোটামুটি যখন লালচে কালার হয়ে এসেছে তখন এগুলোকে ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। তারপর একই তেলের মধ্যে আমি এখানে আস্ত মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম মশলার মধ্যে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে এগুলাকে একটু ভেজে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। রোস্টের জন্য ঘরে তৈরি করে নেওয়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি বাদাম বাটা, কাজু বাদাম, 3 ধরনের বাদাম আর কি আমি এখানে বেটে নিয়েছি। তারপর এখানে আমি পোস্ত দানা, জয়ফল, জয়ত্রী বাটা দিয়ে দিয়েছি, সাথে আদা রসুন বাটাও দিয়েছি। তারপর এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, লবণ এগুলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যেন মশলার যে ফ্লেভারটা আছে সেটা চলে যায়। তো খুবই সিম্পলি কিন্তু আজকের এই রোস্টটা রান্না করব। তো ঝাল ঝাল করে একটু রান্না করছি। মরিচের পরিমাণটা আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, যেহেতু আমার বাসায় বাচ্চারা খাবে তাই একটু কমিয়েই দিলাম। তো আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন, যার যার ইচ্ছা অনুযায়ী মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি মশলাটাকে কষিয়ে নেওয়ার পর চিকেনগুলো কিন্তু দিয়ে দিয়েছি। চিকেনটাকে নেড়ে চেড়ে কিন্তু ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য। তো চিকেনটা 5 মিনিট পর উঠিয়ে কিন্তু আমি আবারও নেড়ে চেড়ে এখানে আমি কাঁচা মরিচ দিয়ে দিয়েছি আর চিকেনটাকে সিদ্ধ করার জন্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে সব কিছু আবারও নেড়ে চেড়ে কিন্তু ঢাকনা দিয়ে আমি একদম চিকেনটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে চিকেনটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে। আর ঝোলের যে একটা কনসিস্টেন্সি আপনারা দেখতে পাচ্ছেন, আমি এমন কনসিস্টেন্সি রাখবো। এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে ঝোলটাকে আরও কিন্তু গাঢ় করতে পারেন। তো আমার কাছে এরকমই ভালো লাগে, যেহেতু বাসায় বাচ্চা আছে তারা কিন্তু ঝোল খেতে পছন্দ করে যে কোনো তরকারির মধ্যেই। তো আমি কিন্তু খুবই সিম্পলি এই চিকেন ঝাল রোস্টটা তৈরি করে ফেললাম ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই। কোনো রকম স্পেশাল মশলা কিন্তু ব্যবহার করিনি, খুবই সিম্পলি তৈরি করে ফেললাম। আর এটাকে সার্ভও করে ফেললাম রাইসের সাথে। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আজকের এই সিম্পল রেসিপিটা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।